হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবার পড়বো ইংলিশ ক্লাস 3। আজকে আমরা শুরু করবো পৃষ্ঠা নম্বর 72 হইতে। এটি হলো পৃষ্ঠা নম্বর 72। আমরা এই পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা এখান থেকে শুরু করব 15 নম্বর হইতে। কি বলা হয়েছে? রাইট এ ফিউ সেন্টেন্সেস, কয়েকটি বাক্য লিখো অ্যাবাউট দ্য পিকচার, এই ছবিটির সম্বন্ধে। নিচে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটির সম্বন্ধে কয়েকটি বাক্য লিখো। বলা হচ্ছে রাইট এ ফিউ সেন্টেন্সেস অ্যাবাউট দি পিকচার। তাহলে পিকচারটা আমরা ভালো করে দেখে নিই। পিকচারটা আমরা দেখতে পাচ্ছি তিনটি আমরা ঘর দেখতে পাচ্ছি। এখানে একটি ফেডি ফিল্ড আমরা দেখতে পাচ্ছি, দেখে নিই। ওখানে সবুজ রঙের শুধু ধান ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। এটি হলো একটি ফেডি ফিল্ড। ফেডি ফিল্ডের পাশে তিনটি ঘর আছে। আমরা বলতে পারবো দেয়ার আর 3 হাউজেস নিয়ার এ ফেডি ফিল্ড। কি বলতে পারবো? এক নম্বর একটি সেন্টেন্স আমরা বলতে পারবো দেয়ার আর 3 হাউজেস নিয়ার এ ফেডি ফিল্ড। তারপর আমরা দেখতে পাচ্ছি একটি ষাঁড় আমরা দেখতে পাচ্ছি ঘাস খাচ্ছে। আমরা বলতে পারবো an ox is eating grass। কি বলতে পারবো? an ox is eating grass। তারপর আমরা দেখতে পাচ্ছি একটা মোরগ দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে হাঁটছে। বলতে পারবো one cock is walking on the road। one cock by a cock is walking on the road। তারপর একটা চড়ুই পাখি দেখতে পাচ্ছি আমরা, গাছের মধ্যে বসে আছে। আমরা বলতে পারবো a sparrow sits sits on a tree। a sparrow sits on a tree আমরা বলতে পারবো। তারপর আমরা গাছ দেখতে পাচ্ছি, there are lots of trees, বা this is a picture of a village, একথা বলতে পারবো this is a picture of a village। এভাবে আমরা তিনটে চারটি সেন্টেন্স আমরা লিখতে পারবো। তোমরা লিখে নেবে সেন্টেন্সগুলি। এখানে বলাই হয়েছিল রাইট এ ফিউ সেন্টেন্সেস অ্যাবাউট দ্য পিকচার। তাহলে তোমরা লিখে নেবে। তারপর নিচে বলা হয়েছে রিড অ্যালাউড। রিড অ্যালাউড বলতে জুড়ে জুড়ে পড়ো। একটু জুড়ে আমাদেরকে পড়তে হবে। একটু মজার ব্যাপার আছে এখানে দেখতে পাচ্ছি, দেখে নি। লেখা আছে এ পিকনিক। কি লেখা আছে এখানে? এ পিকনিক। পিকনিক বলতে বনভোজন। এ পিকনিক। এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, একটি বনভোজনের ছবি আমরা দেখতে পাচ্ছি। বাচ্চারা তাদের মা বাবাদের সঙ্গে, অনেক মা বাবা বাচ্চা সবাই মিলে তারা দূর কোথাও গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করছে। কোনো একটি ঝর্ণার পাশে বা একটি নদীর পাশে বা একটি এরকম স্ট্রিম আছে, এগুলির পাশে, খালের পাশে এরকম খাওয়া দাওয়া করছে। এটাকে বলা হয় পিকনিক। তাহলে আমরা লাইনটি একটু জোরে জোরে পড়বো, লাইনগুলি তোমরা আমার সঙ্গে পড়বে। কি বলা হয়েছে? রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল, চারজন বাচ্চার নাম দেখতে পাচ্ছি। রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল ওয়েন্ট বলতে গিয়েছিল টু পবিতরা। কোথায় গিয়েছিল? পবিতরা একটা জায়গার নাম। পবিতরাতে গিয়েছিল ফরে পিকনিক, বনভোজনের জন্য। উইথ দেয়ার প্যারেন্টস। প্যারেন্টস বলতে মা বাবা। এই রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল কি করেছিল? পবিতরা গিয়েছিল। পবিতরা একটি জায়গার নাম। সেখানে তারা পিকনিক করার জন্য গিয়েছিল তাদের মা বাবার সঙ্গে। রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল ওয়েন্ট টু পবিতরা ফর এ পিকনিক উইথ দেয়ার প্যারেন্টস। ইট ইজ এ বিউটিফুল প্লেস। এটি একটি সুন্দর জায়গা। ইট ইজ এ বিউটিফুল প্লেস। দে হ্যাড bread and butter, eggs and oranges for breakfast। তাদের সঙ্গে কি নিয়েছিল বা তাদের সঙ্গে কি ছিল? তাদের সঙ্গে ছিল ব্রেড, ছিল বাটার, ছিল এগস, ছিল এগস বলতে ডিম, অ্যান্ড অরেঞ্জেস এবং কমলাও ছিল ফর ব্রেকফাস্ট। তারা এখানে গিয়ে এগুলি খাবে। রাজু ডাজ নট লাইক অরেঞ্জেস। রাজু কি করতো? রাজু অরেঞ্জ ভালোবাসতো না। রাজু ডাজ নট লাইক অরেঞ্জেস। রাজু রাজু কমলা ভালোবাসতো না। হি গেভ হিজ অরেঞ্জ টু মিনা। সে তার কমলা মিনাকে দিয়ে দিয়েছিল। হি গেভ হিজ অরেঞ্জ টু মিনা। সে তার কমলা মিনাকে দিয়ে দিয়েছিল। মৃণালস মাদার। মৃণালের মা ব্রট এনেছিল প্যাকেটস অফ ফ্রুইট জুস। জুস বলতে
শরবত, অনেক শরবত প্যাকেটের মাঝে থাকে, যেমন ম্যাঙ্গো আছে, তারপরে এরকম লিচি আছে, এরকম অনেক ধরনের শরবত থাকে প্যাকেটের মধ্যে। তো মৃণালের মা কি করেছিল, কি এনেছিল, এই জুইসের প্যাকেট এনেছিল বা শরবতের প্যাকেট এনেছিল। মৃণালস মাদার ব্রট প্যাকেটস অফ ফ্রুইট জুইস, দে গেভ দেম টু দ্য চিলড্রেন, তারা বাচ্চাদেরকে এগুলা দিয়েছিল। আমি আরেকবার পড়ছি, তোমরা সুন্দর করে পড়বে। এখানে পড়ে তোমাদেরকে একটি ভিডিও বানাতে হবে। রাজু, প্রীতি, মিনা and মৃণাল went to Pavitra for a picnic with their parents. It is a beautiful place. They had bread and butter, eggs and oranges for breakfast. Raju does not like oranges. He gave his orange to Mina. Minal's mother brought packets of fruit juice. She gave them to the children. She gave them to the children. তোমরা সুন্দর করে পড়বে। ছবি আমরা দেখতে পাচ্ছি পিকনিকের ছবি, পবিত্রতে গিয়েছে। তারপর এখানে বলা আছে 17-এ বলা হয়েছে চুজ দি ওয়ার্ডস, শব্দগুলি তুমি টিক করো। চুজ তুমি পছন্দ করো। চুজ দি ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস, ব্র্যাকেটস এর মধ্যে হইতে, ব্র্যাকেটের মধ্যে শব্দ আছে, এখানে হইতে একটি শব্দ বেছে বের করো। চুজ দি ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস অ্যান্ড ফিল আপ দ্য ব্ল্যাঙ্কস, এবং শূন্যস্থান পূরণ করো, মানে খালি জায়গা পূর্ণ করো। এখানে একটি সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি, এটি হলো একটা সেন্টেন্স, এতটুকু সেন্টেন্স। এটার মধ্যে একটু জায়গা খালি রেখে দিয়েছে। এখানে আমাদের কি করতে হবে, এখানে এই এই জায়গাটা এখানে তিনটি আছে, একটি দুইটি তিনটি চারটি আছে ওয়ার্ড, চারটি হইতে যে কোনো একটি আমাদের চুজ করতে হবে। চুজ করে আমরা এখানে কয়টি আছে, একটি দুইটি তিনটি চারটি ওয়ার্ড আছে, এই চারটি ওয়ার্ড হইতে যে কোনো একটি ওয়ার্ডকে আমাদের পছন্দ করে আমরা এখানে লিখতে হবে। এটাকে বলা হচ্ছে চুজ দি ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস। এই ব্র্যাকেটের মধ্যে, ব্র্যাকেট হইতে যে কোনো একটি ওয়ার্ডকে তুমি পছন্দ করে এই শূন্যস্থানে তুমি বসাও। তাহলে আমাদেরকে ভালো করে বুঝতে হবে কি বলা হয়েছে। রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল ওয়েন্ট টু পবিতরা। রাজু, প্রীতি, মিনা এবং মৃণাল পবিতরাতে গিয়েছিল। ড্যাশ লাইকড দ্য প্লেস এ লট। ড্যাশ লাইকড দ্য প্লেস, জায়গাটাকে খুব ভালো ভালো লেগেছিল, পছন্দ করেছিল। তাহলে কি হবে, দেয়া হবে, কারণ বেশি মানুষ আছে এখানে। রাজু, প্রীতি, মিনা, মৃণাল, বেশি মানুষ থাকলে দে, দে লিখতে হবে। কি লিখতে হবে, THEY, দে লিখতে হবে। দে লাইকড দ্য প্লেস এ লট, তারা জায়গাটাকে খুব পছন্দ করেছিল। তারা পিকনিকে গিয়েছিল, তারা যে পবিত্রতে গিয়েছিল, পবিত্র জায়গাটি খুব সুন্দর, জায়গাটিকে তারা খুব পছন্দ করেছিল। তাহলে 1 নম্বর হয়ে গেল, রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল ওয়েন্ট টু পবিতরা, ফুল স্টপ, দে লাইকড দ্য প্লেস এ লট। 2 নম্বর কি আছে বিতে, পবিতরা ইজ এ বিউটিফুল প্লেস, পবিতরা একটি সুন্দর জায়গা। ড্যাশ ইজ এ পিকনিক স্পট টু, পিকনিক স্পট বনভোজনেরও জায়গা। তাহলে ইট হবে, এই পবিতরার কথা বলা হয়েছে, এই ইট আমাদের কি লিখতে হবে এখানে, বড় হাতের আই, তারপর ছোট হাতের টি, ইট। ইট ইজ এ পিকনিক স্পট টু, এটি একটি বনভোজনেরও জায়গা। তো পবিতরা ইজ এ বিউটিফুল প্লেস, ইট ইজ এ পিকনিক স্পট টু। একটা জায়গার নামের আগে আমরা ইট লিখতে পারি, আর মানুষের ক্ষেত্রে হি সিও হয়। বিও হয়ে গেল। সি কি আছে, মিনা লাইকস অরেঞ্জেস, মিনা কমলা পছন্দ করে। তো কি হবে এখানে, ড্যাশ এইট বলতে কে ছিল, এইট দিয়ে ড্যাশ এইট, এটা ATE, এইট কে ছিল, এইট দিয়ে অরেঞ্জ দ্যাট রাজু গেভ হার, যেটি রাজু তাকে দিয়েছিল। তাহলে মিনার কথা বলা হয়েছে, তাহলে আমাদেরকে সি লিখতে হবে, SHE, এই সিটি লিখতে হবে, কারণ মিনা একটি মেয়ে, মেয়ে হলে এই মিনার বদলে আমরা সি লিখবো, যদি ছেলে হতো তাহলে আমরা হি লিখতাম। তে মিনা লাইকস অরেঞ্জেস, শি এট দ্য অরেঞ্জ দ্যাট রাজু গেভ হার, সিও হয়ে গেল। ডিতে কি বলা হয়েছে, মৃণাল লাইকস ফ্রুইট জুইস, মৃণালে ফলের রস, জুইস বলতে রস, মৃণাল লাইকস ফ্রুইট জুইস, মৃণাল ফলের রস পছন্দ করে। ড্যাশ ওয়াজ হ্যাপি, ড্যাশ ওয়াজ হ্যাপি টু সি দ্য জুইস দ্যাট হিজ মাদার ব্রট উইথ হার,
এখানে মৃণালের কথা বলা হয়েছে, তাহলে কি হবে? হি, এইচ ই, এখানে হি লিখতে হবে। হি ওয়াজ হ্যাপি, সে খুব আনন্দিত ছিল, টু সি দ্য জুইস, এই রসগুলিকে দেখে, ফলের রসগুলিকে দেখে, যেগুলি তার মায় এনেছিল। তো ডিও হয়ে গেল। মৃণাল লাইকস ফ্রুইট জুইস, হি ওয়াজ হ্যাপি টু সি দ্য জুইস দ্যাট হিজ মাদার ব্রট উইথ হার। আমরা দেখে নিই, তারপরে কি তোমরা সুন্দর করে বারবার পড়বে এবং লিখে নেবে বইয়ের মধ্যে। তারপর কি বলা হয়েছে? এই টেনে বলা হয়েছে রি রাইট। রি রাইট বলতে আবার লেখো। রি রাইট দ্য ফলোয়িং প্যাসেজ, এখানে তিনটি লাইন একসঙ্গে আছে, তিনটি পাঁচটি লাইন যখন একসঙ্গে থাকে এটিকে বলা হয় একটি প্যাসেজ। রি রাইট, আরেকবার লেখো, রি রাইট দ্য ফলোয়িং প্যাসেজ ইউজিং ক্যাপিটাল লেটার্স অ্যান্ড ফুল স্টপ। এই প্যাসেজটির মধ্যে ক্যাপিটাল লেটার্স মানে বড় হাতের অক্ষর এবং ফুল স্টপ দেওয়া নেই, আমাদেরকে দিতে হবে, ফুল স্টপ দিতে হবে এবং ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর লিখতে হবে। তাহলে আমাদের জানতে হবে কোন সময় বড় হাতের অক্ষর লিখতে হয় এবং কোন সময় ফুল স্টপ দিতে হয়। যে কোনো একটি সেন্টেন্সের বা বাক্যর যখন শেষ হয় আমাদের ফুল স্টপ দিতে হয়, আর যখন শুরু হয় যে কোনো একটি বাক্য বা সেন্টেন্স যখন শুরু হয় তখন আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করি, বা এবং নামের আগে আমরা ক্যাপিটাল লেটার লিখি। দেখে নেব এখানে রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল, এই চারটি হলো নাম। তাহলে প্রথম অক্ষর, নামের প্রথম অক্ষর বড় হাতের হয়, তাই রাজুর এখানে 8টি ছোট হাতের আছে, আমাদেরকে বড় হাতের লিখতে হবে। প্রীতির পিটি লিখতে হবে বড় হাতের, মিনার এমটি লিখতে হবে বড় হাতের, মৃণালের এমটি লিখতে হবে বড় হাতের। দেখেন না, আমরা যখন আগে দেখেছিলাম পিকনিকের মধ্যে তখন এখানে কিন্তু বড় হাতের আছে, দেখেন না এখানে রাজুর বড় হাতের, রাজু, প্রীতি, মিনা, মৃণাল। নামের কি হয়, নামের বড় অক্ষর দিয়ে শুরু করতে হয়। তারপরে এটি কোথাও ফুল স্টপ হবে? রাজু, রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল আর নাও ইন দ্য পিকনিক স্পট, এখানে শেষ হয়েছে, তাহলে এখানে আমাদের একটি ফুল স্টপ দিতে হয়। দেখেন আমি লিখে নিয়েছি, রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল আর নাও ইন দি পিকনিক স্পট, তারপর কি করেছি, ফুল স্টপ দিয়েছি, একটি ফুল স্টপ দিয়েছি। তোমরা যখন লিখবে এভাবে ফুল স্টপ দেবে। রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল আর নাও ইন দি পিকনিক স্পট। তারপর এখান থেকে শুরু হয়েছে দে আর, দেয়ার টিটি বড় হাতের হবে, আমি বড় হাতে লিখেছি দে আর, দে আর উইথ দেয়ার প্যারেন্টস, এখানে আবার ফুল স্টপ হবে। দে আর উইথ দেয়ার প্যারেন্টস, এখানে আবার ফুল স্টপ দিয়েছি। তারপর ইট ইজ এ বিউটিফুল প্লেস, এখানে আবার ফুল স্টপ হবে। ইটের আইটি বড় হাতের হবে, কারণ ইট দিয়ে শুরু হয়েছে সেন্টেন্সটি এবং এই সেন্টেন্সের প্রথম শব্দটি হলো ইট, ইটের আইটি আমাদের বড় হাতে লিখতে হবে। ইট ইজ এ বিউটিফুল প্লেস। তারপর আবার দেয়ার সো মেনি বার্ডস অ্যান্ড রাইনোস, এখানে আবার শুরু হয়েছে একটা সেন্টেন্স, দেয়ার টিটি বড় হাতের হবে, দেয়ার সো মেনি বার্ডস অ্যান্ড রাইনোস। তারপর শেষের সেন্টেন্সটা আবার দে অলসো স এ বিগ বাফেলো, আমাদের টিটি বড় হাতে লিখতে হবে কারণ এই দে দিয়ে শুরু হচ্ছে সেন্টেন্সটি, দে অলসো স এ বিগ বাফেলো। তাহলে আমরা কিভাবে লিখেছি, রাজু, প্রীতি, মিনা অ্যান্ড মৃণাল আর নাও ইন দি পিকনিক স্পট, দে আর উইথ দেয়ার প্যারেন্টস, ইট ইজ এ বিউটিফুল প্লেস, there are so many birds and rhinos, they also saw a big buffalo। তোমরা সুন্দর করে বইয়ের মধ্যে এভাবে লিখে নেবে। তারপর কি বলা হচ্ছে এখানে, এখানে বলা হচ্ছে থিঙ্ক, চিন্তা করো, অ্যান্ড রাইট এবং লেখো, হোয়াট ইউ উইল টেক, তুমি কি লইবে, ইফ ইউ গো ফর এ পিকনিক, আমাদেরকে বলা হয়েছে যদি আমরা পিকনিকে যাই বা তোমরা যদি পিকনিকে যাও তাহলে তোমাদের সঙ্গে কি কি নিয়ে যাবে, এ কথাই বলা হয়েছে এখানে। থিঙ্ক, থিঙ্ক অ্যান্ড রাইট, চিন্তা করো এবং লিখো, হোয়াট ইউ উইল টেক, তুমি কি লইবে, ইফ ইউ গো ফর এ পিকনিক, যদি তুমি পিকনিকে যাও। এখানে আমরা দেখতে পেরেছি, আমরা যখন পড়েছিলাম এই পিকনিকে যখন গিয়েছিল রাজু, প্রীতি, মিনা, মৃণাল, তারা কি কি নিয়েছিল, তারা ব্রেড নিয়েছিল, বাটার নিয়েছিল, এগস নিয়েছিল, অরেঞ্জেস নিয়েছিল, তারপর প্যাকেট ফ্রুইট জুইস নিয়েছিল, এগুলা নিয়ে তারা পিকনিকে গিয়েছিল। তাহলে আমরাও এগুলা নিয়ে যাব।
আমরাও যখন যাব পিকনিকে, যদি আমরা পিকনিকে যাই তাহলে আমরা কি কি নিয়ে যাব? ব্রেড নিয়ে যাব, বাটার নিয়ে যাব, এগস নিয়ে যাব। তোমরা এখানে লিখবে এগুলি। অরেঞ্জেস নিয়ে যাব, প্যাকেট জুইস মানে ফলের রস, তারপর ওয়াটার বোতল, জলের বোতল নিয়ে যাব। আরো অনেক কিছু আমরা নিয়ে যেতে পারবো, যেগুলো তোমরা নিয়ে নিয়ে যাবে এগুলো তোমরা এখানে লিখবে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, সাতটি, এরকম যার যতটি মনে চায় এরকম লিখবে। তারপর শেষ হয়ে যাবে আজকে এখানে এই পার্টটি। এখানে বলা হয়েছে হেয়ার আর সাম থিংস, এখানে কিছু জিনিস আছে that we should avoid in the rainy season. Avoid বলতে আমাদের ত্যাগ করা উচিত, মানে করা ঠিক নয়। that we should avoid in the rainy season. rainy season বলতে বৃষ্টির সিজন। বৃষ্টির দিনে এগুলি আমাদের, এই জিনিসগুলি করা উচিত নয়। একথাই বলা যায় এখানে here are some things, here are some things that we should avoid in the rainy season. এখানে কতগুলি জিনিস আছে যেগুলি আমাদের বৃষ্টির দিনে করা ঠিক নয়। Put a tick on the pictures to show what you should do. ঠিক চিহ্ন দেবে যে জিনিসগুলি তোমার করা উচিত, and এবং put a cross on the picture to show what you should not do. এবং ক্রস চিহ্ন দেবে এই ছবির নিচে বা ছবিটির মধ্যে যেগুলি আমাদের করা উচিত নয়। তাহলে আমরা ছবিগুলি দেখে নিই। এখানে একটি, দুইটি, তিনটি, চারটি ছবি আমরা দেখতে পাচ্ছি। সবগুলি ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কারেন্টের তার যে কোনো কারণে ছিঁড়ে গেছে এবং ছিঁড়ে একটি রাস্তার মধ্যে পড়ে আছে। তাহলে এই তারের মধ্যে আমাদের ধরা উচিত নয়, কারণ আমাদের কারেন্টের শর্ট হতে পারে। কি কারণে ধরা উচিত নয়? কারণ জলের মধ্যে দিয়ে কারেন্ট চলাচল করতে পারে। এই তারে দিয়ে যখন কারেন্ট যাচ্ছিল যাচ্ছিল যখন বৃষ্টি পড়েছে তখন এই তারে দিয়ে জলগুলি নামছে, এই জলের মধ্যে দিয়েও কারেন্ট নিচে এসে গিয়েছে। যদি আমরা ধরি তাহলে আমাদের অসুবিধা হবে। তাহলে এখানে কি করবো আমরা? এই ছবিটির পাশে আমরা ক্রস চিহ্ন দেব। এই রেইনি সিজনে আমাদের এই কাজগুলি করা উচিত নয়। বৃষ্টির দিন নয়, যে কোনো দিনে আমাদের এরকম কারেন্টের তারের মধ্যে হাত দিয়ে ধরা আমাদের উচিত নয়। আমরা ক্রস চিহ্ন দিয়েছি। তারপর এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে নদী ভরে যাচ্ছে, বৃষ্টির দিনে জল যাচ্ছে, নদীর কিনারায় ভেঙে যাচ্ছে। বাচ্চাগুলি গিয়ে দাঁড়াচ্ছে, নদীর পাশে দাঁড়িয়েছে। এটা ঠিক নয়, যে কোনো কারণে এটি ভেঙে যেতে পারে। গাছ উছ নদীর কিনারায় ভেঙে যাচ্ছে, তাহলে এটি আমরা করব না। এভাবে গিয়ে আমরা দাঁড়াবো না। এখানে তোমরা ক্রস চিহ্ন দেবে। তারপরে কি আছে দেখে নিই। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ছবিতে আমরা দেখতে পাচ্ছি মা বাবার সঙ্গে, মা বাবার সঙ্গে সঙ্গে আছে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, একজন আরেকজনকে অনেক কিছু জিনিস দিচ্ছে, এরকম আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা ঠিক আছে, মা বাবাকে সঙ্গে নিয়ে আমরা এরকম খেলাধুলা অনেক কিছু আমরা করতে পারবো, বৃষ্টির দিন হোক আর ভালো দিন হোক। তারপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মাছ মারছে। তো এগুলো আমরা করব না, কারণ এই বৃষ্টি চলাকালীন আমরা এভাবে এরকম, কারণ তখন জলের মধ্যে অনেক সাপ ব্যাঙ জোক আসতে পারে এরকম। কারণ এখানে দেখতে পাচ্ছ গরুটি ডুবে যাচ্ছে। তো এরকম আমাদের মাছ মারা অনেকের ঠিক নয়। আমরা এটি করবো না, আমরা ক্রস চিহ্ন দিয়েছি। তোমরা এরকম দিয়ে দেবে। তারপর কি বলা হয়েছে এখানে, নাও এখন সে ওয়ান মোর থিংস, তুমি আরো একটা জিনিস বেশি বলো, দ্যাট উই শুড নট ডু ইন দ্য রেইনি সিজন, আমাদের বৃষ্টির দিনে করা উচিত নয়। আমাদের বৃষ্টির দিনে ছাতা ছাড়া আমাদের বের হওয়া উচিত নয়। আমরা লিখতে পারবো উই শুড নট গো আউট উইদাউট আমব্রেলা। কি লিখতে পারবো আমরা? উই শুড নট গো আউট উইদাউট আমব্রেলা, ছাতা ছাড়া আমাদের বের হওয়া উচিত নয়, কারণ বৃষ্টির দিনে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এ কথা বলা হচ্ছে নাও এখন সে ওয়ান মোর থিং, একটা জিনিস বেশি বলো, দ্যাট উই শুড নট ডু ইন দ্য রেইনি সিজন, বৃষ্টির দিনে আমাদের করা উচিত নয়। বৃষ্টির দিনে আমাদের ছাতা ছাড়া বের হওয়া উচিত নয়। তারপর কি বলা হচ্ছে 21-এ, এখানে বলা হচ্ছে লেটস লার্ন নিউ ওয়ার্ডস, চলো আমরা নতুন শব্দ শিখি। লার্ন বলতে শিখি, লেটস লার্ন
নিউ ওয়ার্ডস। এখানে কি লেখা আছে? ফ্লাড, FLOOD, ফ্লাড। ফ্লাড বলতে বন্যা। যখন খুব বেশি বৃষ্টি হয়, নদী নালা খাল বিল সব ভরে যায়, তখন কি হয়? এটাকে বলা হয় ফ্লাড। তারপর ল্যান্ডস্লাইড। ল্যান্ডস্লাইড বলতে অনেক সময় অনেক পাহাড়ের কিনারে দিয়ে পাহাড়কে ঘষে ঘষে অনেক রাস্তা যায়। তখন বৃষ্টির সময় কি হয়? পাহাড় থেকে মাটি ভেঙে রাস্তার উপরে পড়ে যায়। কাজেই বৃষ্টির দিনে আমাদের গাড়ি দিয়ে এক জায়গা থেকে অনেক দূরের জায়গাতে যাওয়া উচিত নয়। পাহাড়ের কিনারে দিয়ে যে রাস্তাগুলি গেছে, যে কোনো সময় এই পাহাড়ের মাটি ভেঙে রাস্তার উপর পড়ে যেতে পারে। এটাকে এরকমভাবে পড়াকে বলা হয় ল্যান্ডস্লাইড। ল্যান্ডস্লাইড। তারপর সয়েল ইরোশন, অবক্ষয়। সয়েল ইরোশন বলতে মাটির ক্ষয়। বৃষ্টি যখন পড়ে আমরা দেখতে পাই মাটিগুলাকে ভেঙে ভেঙে বৃষ্টির জলের মধ্যে ভেসে যায়। এটাকে বলা হয় সয়েল ইরোশন। সয়েল ইরোশন। তাহলে ছাত্র, আজকে আমাদের শেষ হয়ে গেল। খুব শীঘ্রই আমরা আবার নতুন পাঠ নিয়ে নিয়ে আসবো। যতটুকু বলে যা যা বলা হচ্ছে তোমরা সেই কাজগুলি তোমরা সবাই করবে। আজকে আমরা এখানে শেষ করে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।